গীতা মাধুর্য পদ্যগীতা শ্রীমদ্ ভগবদ গীতার পদ্যানুবাদ ও গীতা মাহাত্ম্য পুরাণ ভারতী ধনপতি হালদার সম্পাদিত সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্লোক 1। শ্রী ভগবান বলিলেন, আমাতে আসক্ত চিত্ত হয়ে ধনঞ্জয় একমাত্র আমাকেই করিয়া আশ্রয়, সমগ্র বিভূতিযুক্ত আমি সেই রূপ, এবে বলি শোনো সেই ঈশ্বর স্বরূপ। শ্লোক 2। যে জ্ঞান তত্ত্ব আমি বলিব তোমায়, তাহা হতে শ্রেষ্ঠ আর নাহি ধরায়। সহস্র মানব মাঝে কভু একজন, আত্মজ্ঞান হেতু হয় সচেষ্ট তখন। শ্লোক 3। অসংখ্য মানব মধ্যে কোন ভাগ্যবান, আত্মশুদ্ধি করিবারে হয় যত্নবান। যত্নশীল সেই সিদ্ধি মানব মাঝারে, যথার্থ ভাবেতে কেহ জানিবারে পারে। শ্লোক 3। অসংখ্য মানব মধ্যে কোন ভাগ্যবান, আত্মশুদ্ধি করিবারে হয় যত্নবান। যত্নশীল সেই সিদ্ধ মানব মাঝারে, যথার্থ ভাবেতে কেহ জানিবারে পারে। শ্লোক 4 ও 5। মৃত্তিকা সলিল অগ্নি বায়ু বোম আর, মনোবুদ্ধি অহংকার এ অষ্ট প্রকার। চৈতন্য রূপিণী ভিন্ন প্রকৃতি যে হয়, তাহাতেই এ জগৎ রক্ষা শুধু পায়। আবার 4 এর 5। মৃত্তিকা সলিল অগ্নি বায়ু বোম আর, মনোবুদ্ধি অহংকার এ অষ্ট প্রকার। চৈতন্য রূপিণী ভিন্ন প্রকৃতি যে হয়, তাহাতেই এ জগৎ রক্ষা শুধু পায়। শ্লোক 6। ইহা হতে সর্বভূত জন্মে ধনঞ্জয়, আমি উৎপত্তি পুনঃ আমি বিলয়। শ্লোক 7। সৃষ্টি স্থিতি প্রলয়ের আমি কারণ, পুনরায় করি আমি সব সংহরণ। সৃজন পালন আদি আমা হতে আর, অপর নাইক কেহ জানিবেক সার। শ্লোক 8। সলিল মাঝারে আমি রসরূপ হই, চন্দ্র সূর্যের আমি প্রভারূপ হই। ভক্ত বিনা কেহ নাহি জ্ঞাত মম রূপ, আমি হই সর্ববেদে প্রণব স্বরূপ। সলিল মাঝারে আমি রসরূপ রই, চন্দ্র সূর্যের আমি প্রভারূপ হই।
ভক্ত বিনা কেহ নাহি জ্ঞাত মম রূপ, আমি হই সর্ববেদে প্রণব স্বরূপ। শ্লোক 9-10। জীবের জীবনে আমি কুন্তীর নন্দন, তাপসের তপে আমি সাধকের ধন। বুদ্ধিমান মানবের আমি বুদ্ধি যত, তেজস্বীর তেজ আমি জানিবেক যত। শ্লোক 11। কাম রাগ বিবর্জিত শুন ধনঞ্জয়, বলবান বলে আমি জানিবে নিশ্চয়। সর্বব্রত মাঝে যত ভারত মহান, ধর্ময় অনুগত জনে রক্ষী আমি জান। শ্লোক 12। সত্য রজ তম আদি হয় গুণত্রয়, ভিন্নাকারে বর্তমান জীবে সমুদয়। আমা হতে সমস্তই জানিবে উদ্ভব, সকলেতে আমি হই আমাতেই সব। শ্লোক 13। পূর্বোক্ত ত্রিবিধ যেই গুণের বিকার, রাগ দেশ মোহ আদি বিবিধ প্রকার। ইহাদের দ্বারা এই জগৎ মোহিত, সে কারণ সবে মোরে হয়েছে বঞ্চিত। শ্লোক 14। কিন্তু যেই আমাকে সমাশ্রয় করে, অনায়াসে সেই জন এই মায়া তরে। শ্লোক 15। পাপী নরাধম মূঢ় মোরে নাহি পায়, অজ্ঞানে অসুর ভাব জন্মে যে মায়ায়। শ্লোক 16। আর তো জিজ্ঞাসু অর্থার্থী আর জ্ঞানবান, আর তো জিজ্ঞাসু অর্থার্থী আর জ্ঞানবান। এই চতুর্বিধ মোরে করে ভজন। তাহলে ভজন কে কে করে? আর তো জিজ্ঞাসু, অর্থার্থী আর জ্ঞানবান। এই চতুর্বিধ মোরে করে কর এ ভজন। আর তো জিজ্ঞাসু অর্থার্থী আর জ্ঞানবান, এই চতুর্বিধ মোরে কর এ ভজন। শ্লোক 17। তাহাদের মধ্যে শ্রেষ্ঠ হয় জ্ঞানী জন, আমাতে আসক্ত সদা ভক্তি পরায়ণ। শ্লোক 18। ইহারা সকলে পার্থ উদার মহান, আত্মার স্বরূপ মোর হয় জ্ঞানবান। আমাতেই যুক্ত হয় সেই পুণ্যচেতা, আশ্রয় করে যে মোরে শ্রেষ্ঠ সে সর্বথা। শ্লোক 19। বহু জন্মে কিছু কিছু পুণ্যের সঞ্চয়ে, শেষ জন্মে জন্মে সেই জ্ঞানবান হয়ে। সর্ববাসুদেবময় অনুভব করে, এই সার কথা পার্থ বলিনু তোমারে। শ্লোক 20। কাম সিদ্ধ হেতু মোর করিয়া সাধন, যাহার হয়েছে পার্থ জ্ঞান আহরণ। স্বভাবের অনুসারে তারাই তখন সেই নিয়মেতে করে অন্যের অর্চন। শ্লোক 21।
স্বইচ্ছায় যেইজন শ্রদ্ধা সহকারে আমার বিভিন্ন মূর্তি পূজা করিবারে, সেই ভক্ত হৃদে আমি করি অধিষ্ঠান, করি তার অচঞ্চল শ্রদ্ধার বিধান। শ্লোক 22। অতঃপর সেই দেবের নিকট হইতে অভীষ্ট বিষয় লভে আনন্দিত চিতে। হরে কৃষ্ণ। শ্লোক 23। অল্প বুদ্ধি লভে সেই ক্ষণস্থায়ী ফল, শেষেতে পূজক পায় সেই স্বর্গতল। অচিরায় সেই ফল হয় বিনাশন, আমার এই মম ভক্ত পায় অনুক্ষণ। শ্লোক 24। জ্ঞানহীন নাহি জানে আমি নির্বিকার, অব্যয় অব্যক্ত আমি নাহি ভাব তার। ব্যক্তিমাত্র যেই বোধ নির্বোধের হয়, অনুত্তম জ্ঞানে জ্ঞান না করে আমায়। শ্লোক 25। সবাকার নিকটেতে আমি নিজ রূপে, কখনো প্রকাশ নাহি হই যে স্বরূপে। যোগ মায়া দ্বারাই আমি সমাবৃত বলে, দেখিতে আমারে নহে সমর্থ সকলে। শ্লোক 26। অতীত আর বর্তমান ভবিষ্যৎ জানি, কিন্তু মোরে নাহি জানে সংসারের প্রাণী। শ্লোক 27। অজ্ঞানতা বসে সবে করয়ে চিন্তন, মনে ভাবে সুখে দুঃখে ধরেছি জীবন। শ্লোক 28। পাপহীন পুণ্যবান আছে যত জন, দ্বিধাহীন মনে করে আমারে পূজন। শ্লোক 29। জরায় মৃত্যুর হাত এড়াতে যে জন, আমার আশ্রয় নিতে যত্নবান হন। ব্রহ্ম জ্ঞান লোভী সেই মানব নিচয়, আধ্যাত্মিক তত্ত্ব তারায় অবগত হয়। শ্লোক 30 ও সমাপ্তি। অধিভূত অধিদৈব অধিযোগ্য শনে, জানেন আমারে যারা জ্ঞান যুক্ত মনে। মৃত্যুকালে তারা সব জানেন আমায়, সত্য সত্য এই কথা কহিনু তোমায়। জ্ঞান বিজ্ঞান যোগ সপ্তম অধ্যায়েতে, কবি ধন পতিরচে পয়ার ছন্দেতে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।